আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সে তো একই ঢাল তলোয়ার, সে তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র ২-৪ পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাতে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমার ওসব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায়। বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গিয়ে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গে শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। ২-১ মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে, তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর ১০০ রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথার, সেরূপ কথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার ওপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা, কবির জন্যে আমরা কোথাও
কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ঘুরে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। জঙ্গা আগাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে একখানা মুখ, আর সেই মুখে কালো কালো ফাটা ফাটা অনেক রেখা। ঠোঁট ঝুলে পড়েছে, ছাল ওঠা মাটির ওপর হাতগুলো হাতড়ে হাতড়ে কি যেন খুঁজছে। মুখ দিয়ে অবিরাম লালা বেরিয়ে জানান দিচ্ছে পুরোটা কত থুরথুরে। জঙ্গা আগাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। এখানে হয়তো এক চিলতে জমি তার নিজের ছিল, ছোট্ট একটা বেগুন ক্ষেত, সঙ্গে শক্ত সুঠাম একটা ছেলে, একান্ত তার নিজের ছেলে। এখন তাহলে কি বুড়োটা সর্বগ্রাসী, মুখের ভেতর থেকে তরল লালসার আগুন দুর্বাস্রোতে লালা হয়ে বেরিয়ে এসে পৃথিবীর মাটিকে পুড়িয়ে দিতে চাইছে? না না, ও তো ছেলের কথা ভাবছে। তার ছেলে কালো, তার ছেলের বউ উদাসী। ছেলে আনত শুষ্নী শাক, মুসুর ডাল, দুরস্ত সৌভাগ্যের কত না স্বপ্নের খাওয়া সব। তারপরেই একটা সকাল, বিচ্ছিরি একটা সকাল, কালো শুয়োরের মতো মিশমিশে একটা সকাল। কালো শরীরটা তার গড়াগড়ি খেল, গ্রামকে গ্রাম জানল জমির দাঙ্গায় কালু মরেছে। কিন্তু সেটা তো সত্যি কথা নয়। আসলে প্রসন্ন হালদার মানে কর্তা বাবু। ঝরঝর করে লালা বেরোচ্ছে বুড়োটার। জঙ্গা আগাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। ছেলের বউটা এখনো তো গেয় বুড়োটাকে ছেড়ে যায়নি। নিজের একটা টেনা জোটে না, অথচ রোজ গুগলি তুলে এনে বুড়োটাকে খাওয়ায়। আজ সারাদিন বুড়োটা কি যেন ভাবছে। পাতে কুকলির ঝোল ফেলে রেখে চুপচাপ কি যেন ভাবছে। হঠাৎ তারই মধ্যে বলে উঠল, ওই ও দাসী, উদিন যে কর্তা বাবু আমারে যে হাটে নিয়ে গেল, এই গায়ে আমার পাড়া কেউরি বয়স হয়নি যেন। আশা উদাসী আমারে যেটা টাইনতে ভুলল, বাসার দড়িতে সাটা, মই দড়ির গায়ে টাইন মারবার সাথে সাথে আকাশে যেটা সস্বর কইরে উইড়ে গিয়ে পথ কইরে উঠতে লাগলো, ওটাই তো স্বাধীনতা নাকি রে? উদাসী বললে, হ্যাঁ, ওটাকে তো ওরা পুতাকা বললে। পুতাকা? তাহলে স্বাধীনতা কোনটা? থাইবার মধ্যে থাইকল দড়ি আর বাঁশ। তা হইলে
ওটাই তো স্বাধীনতা। জঙ্গাগাছা আর ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে আজ এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী বর্ষে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। তার শক্ত সুঠাম ছেলে, কালো যার নাম। সে থাকলে হয়তো উত্তরটা ঠিক পাওয়া যেত। তাই বাঁশ আর হোগলা বনের মাঝখান দিয়ে ভেসে বেড়াচ্ছে তার আকুল কণ্ঠস্বর, কালো কালো বললে জানারে কালো, স্বাধীনতা কোনটা? বললে জানারে কালো, স্বাধীনতা কোনটা? কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটবো, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কল বেরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আঁচলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে 16 রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটবো, হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব, আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেলে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে মৃণালদার ছবি। সারা দুপুর পড়ে থাকবো বইয়ের ওপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাবব ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্র সদন, লেকের জল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে? কাক পক্ষে দেখেনি, কথা হয়েছিল। চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাব, চুমু খাবো, দৌড়াবো ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভো বাজা লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমরা পদ্মা, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষার ছলছল জল দেখেছিলে? তুমি নয়, তোমার বাবা নয়, তোমার ঠাকুরদা। তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে? নাও। আমার নাকের ঘামে কর্ণফুলি, চোখে আস্ত একটি মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজেরই? আমার আঙুল কাঁপে তীর তৃষ্ণায়। কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে বাড়ি ফেরা হয় না। কতদিন কেউ ঘুম পাড়ায় না। সুতানুটি গ্রামের পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে। কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না এসপ্ল্যানেডের ফুটপাথ ধরে সোজা।
আমার গা হাত পা শক্ত শিকলে বাঁধা। আমি তোমাকে একবার ছোঁয়ার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে, ধুয়ো দিচ্ছে। তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুঁড়ছে, কাদা ছুঁড়ছে, চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুড়ে দিচ্ছে এক তাল গোবর, ভর দুপুরে ন্যাংটো করছে খোলা রাস্তায়। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনের শীতে, বসন্তে, নাকি বসন্ত যাবে, ঝরা পাতার ওপর মরমহরা হাঁটবে ভুঁই ভোর ইঁদুর, বর্ষায় চুপসে যাবে রাসবিহারী এভিনিউ, তার গা মুছিয়ে দেব, যাওয়া হবে না। বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘ জমবে, আর আমি বসে থাকবো একা, দরজা জানলা সাঁটা অন্ধকার ঘরে, শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে। আমার আর লেজালা ঘড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না। স্বপ্নগুলো নাটাইয়ে পেঁচাতে পেঁচাতে শখের বয়স ফুরবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লাছুট খেলবো আবার। মাঠ পড়ে থাকবে ঘর ঘরে, খোয়া ফেলা, খেলা হবে না। প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল। বলা হবে না, বলা হবে না। তোমরা যারা রোদের মধ্যে হাঁটো, অনেক দূরে শহরতলির ছাপ, জ্যোৎস্না আঁকে প্রকাণ্ড দুই চোখ, জামার ভেতর প্রচণ্ড উত্তাপ। তোমরা যারা নিউজ পেপার নও, ভিড়ের ভেতর অস্বচ্ছ বিপ্লব, আলোকবৃত্ত অনেকটা ডিস্টেন্স, আগলে রাখো মাদল তালের রব। তোমরা যারা সকাল বিকাল রোজ ডুবেই আছো আস্ত মদের ঘোর, নেশার মধ্যে হারিয়ে যাচ্ছে পাড়া, আনছো টেনে আবর্তনের ভোর। তোমরা যারা মলাটবিহীন বই, প্রিন্টিং এতে ঘামির গন্ধ পায়, আমার শব্দ সেখানেই ডুব মারে, কুড়িয়ে আনে রক্তবিহীন ছাই। মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম রাখতাম? ময়ূরপঙ্খী। কম করে 19 জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলেও বিপদ, ছেলে ভালো হলেও বিপদ। খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, ভালো হলে আমেরিকা কেড়ে নেবে। মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী। ভুল বললাম, বলতে হবে নাম রাখবো ময়ূরপঙ্খী। ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত, টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে। ময়ূর, মা, তুই আমাকে ভালোবাসবি তো? ছেড়ে যাবি না তো? অ্যাপ্লাই করেছ? জিজ্ঞেস করলো সমস্বরে 3 জন। আমি বললাম, দেখেও এসেছি, যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে। চুমোই চুমোই তাকে ভরিয়ে তুলব। সে তার 4 বছরের দাদা রোরো বাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছ? মাত্র 2 শব্দ, 2 ধ্বনি।
এত তীক্ষ্ণ কখনো লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো, অ্যাপ্লাই করেছো? আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজার, ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর। আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? বাকি রাত উঠে বসে থাকি। আমার সামনে কাকভোর, ফুটপাত আর ফুটপাত। ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী। আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে? পারি নাকি? তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে। দু একজনে বলেছিল দোত এলো বা তবে। আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘরে ভেবেছিলাম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে কহি মোরা মেঘের গর্জনী। তখনও রাত আঁধার আছে। বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় সজ্জা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে। ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই, আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরিছ বনে জঙ্গলে? কে তুমি পাহাড় জুড়ে? হাই নিশি দরবেশ, বুকের মানিককে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানেছে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো, আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আঁখি খোলো, দেখো দর্পণে নিচ কায়া। দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি উঠো না শাস্ত্রবিদেরে, করো না কবির ভয়। তাহারা খোদার খোদ, প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে। রত্নাকরের খবর তা বলে বুঝো না ওদের ভুলে। উহারা রত্ন পেনে
রত্ন চিনিয়া মনে করে ওরা, রত্না পরেও চিনে। ডুবে নাই তারা অতল গভীর, রত্ন সিন্ধু তলে। শাস্ত্র না খেটে ডুব দাও সখা, সত্য সিন্ধু জলে। নমস্কার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। হেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বলো, ডুবিছে মানুষ, সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে তা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। আমায় ডেকেছেন স্যার? বাবা এসেছিল, মাও। ও বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? সব সত্যি স্যার, সব সত্যি। দিন শাস্তি দিন। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি আমার কথা শুনতে চান? বলুন, বলুন কি শুনতে চান? ভালোবাসে বাবা মা? কেউ না, কেউ না স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার 90%, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের রাত দিন। ভালোবাসা নেই স্যার, ভালোবাসা নেই ওদের কাছে। ওদের কাছে ভালোবাসা, ওদের কাছে ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট। ওরা মানুষ গড়তে চায় না, চায় নম্বর, চায় নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, ওরা আমাকে ফুল আঁকতে দেয় না, গোপী পাখা গাইতে দেয় না। চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলের ল্যাম্পপোস্টের তলায় বই দেখায়। পথের পাঁচারি চাইলে আমাকে প্রাইভেট টিউটরের সময় বলে। জানেন স্যার, 9-এ পড়ি, 6টা টিউটর। আমাকে নিজেকে পড়তে দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে। পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে। সত্যি বলছি স্যার,
নিশ্চিন্ত হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি। খেতে বসে মায়ের বকুনি, রাগ হলো ভীষণ। রাগে ভাতের থালা ফেলে টেপ রেকর্ডারটা ভেঙেই ফেলে দিলাম। ভালোবাসাহীন চার সেদ্ধ হচ্ছে। স্যার, এই দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো কষ্ট নেই। বন্ধুরা যেখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা সেখানে। এই কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি, টিফিন বক্স খুলছেন কেন স্যার? না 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 স্যার, আপনার টিফিন। স্যার, আমি না খেলে আপনি আরো কাঁদবেন। খাচ্ছি খাচ্ছি স্যার, আমি নিজের হাতে। কি আপনি খাইয়ে দেবেন? তাই দিন স্যার, তাই দিন। কতদিন এমনই করে কেউ খাইয়ে দেয়নি স্যার। এমনই করে তাদের কাছে টেনে, এমনই করে বাবা মা যদি। স্যার, আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা চায় ওদের মতো করে। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো 90 মানে কুলাঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না। আচ্ছা বলুন তো স্যার, টব সুন্দর থাকলে কি ফুল ফোটে? যদি না মাটি থাকে। সার দিলেই কি গাছ বড় হয়? যদি না জল পায়। ওরা সব চোর স্যার, সময় চুরি করে আমার। হাসি, বন্ধু, খেলা, আকাশ, পাখি, গাছ, ফুল, সব আমার চুরি হয়ে গেছে স্যার। যদি একটু বলে বইকে জড়িয়ে ধরতে, যদি হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশন যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই, পাশ ফিরিয়ে ওরা পরীক্ষার রুটিন দেখায়। ওরা সাইকিয়াট্রিস্ট দেখাবে। আসলে শতাব্দীর নতুন খন্ড ওরাই। টিফিন তো সব শেষ স্যার, আপনি কি খাবেন? আপনার খিদে নেই? আমাকে খাইয়ে আপনার খিদে মিটল? এই এই কথা দিলাম স্যার, আর আর কিছু ভাঙবো না, মোবাইল চাইবো না। মার খাবো, বকুনি খাবো, কবি পড়া শুরু করবো, তবু কিচ্ছু বলবো না। শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে, নম্বরকে নয় আমাকে। আমি মানুষ হতে চাই স্যার, মানুষ হতে চাই, একটু বড় মানুষ। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগে বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প,
ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর। ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। জীবন্ত দুর্গা কন্যা ভ্রূণকে হত্যা করা হয় পৃথিবীর আলো দেখার আগেই। মণ্ডপে মণ্ডপে মাটির দুর্গার সাড়ম্বর আরাধনায় খরচ হয় লক্ষ কোটি। এ আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। বাবা মা দুজনেই চাকুরিজীবী। তাদের সন্তান যে ফর্ম ফ্রিতে ফিল আপ করতে পারে, একই ফর্ম 1000 টাকা দিয়ে ফিল আপ করতে হয় ওই বাড়িতে কাজ করা কাজের মাসির ছেলেকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সংরক্ষণ। এই আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এখানে সাফাই কর্মীরও লাগে বই কি শিক্ষাগত যোগ্যতা, অথচ রাজ্য দেশ চালাতে নেতা মন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলে। এ আমার দেশ, এ আমার ভারতবর্ষ। ফ্লাইওভার ও ফুটওভার ব্রিজের নিচে হাজার হাজার মানুষের দিন যাপন। রাজপথের ফুটপাতে রাত কাটে কত অসহায়। ওই রাজপথেই আবার লক্ষ কোটির মাটির দুর্গা কার্নিভালে হাঁটে। সত্যি এ আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এক ভারতবর্ষের মানুষ ধর্মের নামে জাতের লড়াইয়ে খুনোখুনিতে মাতে। আরেক ভারতবর্ষের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থানের 700 লড়াইয়ে মাছির মতো মরছে প্রতিদিন। এ আমারই দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। সামরিক খাতে খরচ হয় কোটি কোটি টাকা। নারী নিরাপত্তার অভাব পথে খাটে। পারিবারিক হিংসায় ঘরে বাইরে বলি হাজারো নারী। আমারই এ দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। নারী দেখে না মসজিদের অন্দরমহল। ঋতুকালে নারী হয় অপবিত্র। মন্দিরে প্রবেশ নিষেধ। চন্দ্রযান উৎক্ষেপণে সফল হলেও আজ উড়ায়নি সন্দেহে প্রাণ যায় অবলা নারীর। আমার দেশে, আমার স্বাধীন ভারতবর্ষে। যে মা একদিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, সেই রক্ত মাংসের মা আজও কাঁদে বৃদ্ধাশ্রমের 4 দেয়াল ঘেরা ঘরে। সন্তান ভাত দেয় না বলে। এ আমার স্বাধীন ভারতবর্ষ। এখানে আমরা এতই স্মার্ট যে জিজ্ঞেস করা হয় ফেসবুক আছে কিনা, হোয়াটসঅ্যাপে আছি কিনা। জিজ্ঞেস করা হয় না সুখে আছি কিনা, শান্তিতে আছি কিনা। এখানে ইন্টারনেট পরিষেবা ফ্রিতে মেলে। এক মুঠো খাবারের জন্য করতে হয় হাহাকার। এমনই আমার দেশ, আমার 130 কোটির স্বাধীন ভারতবর্ষ। ধর্ষকের হয়েও উকিল মামলা লড়ে। ধর্ষককে আড়াল করা হয়। ধর্ষিতা হয়
সামাজিক তাচ্ছিল্যের শিকার। এখানে ধর্ষকের নয়, ভাইরাল হয় ধর্ষিতার ছবি। হ্যাঁ, এই আমার 130 কোটির স্বাধীন ভারতবর্ষ। বাবু মশাইরা, গা গেরাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে আইছি। কি চাকচিকন শহর বানাইছেন গো বাবুরা। রোদ পড়লে, জোছনা লাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উননে ভাতের হাড়ি হাঁ হয়ে আছে খিদায়। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নাই, কিন্তু জল ফুটছে টক বকিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ, পয়সা দিবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দিবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি? বাবু মশাইরা, সোনার মেডেল দিবেননি? আশা কি বস, কান্দিস কেন আম্মা আমার? কান্দো কেনে বাজান? 21 আজও রক্তে আনে আত্মত্যাগের আজান। নিসাই মনে পুষ্যা রাখো দুঃখ নানা নানি, বুকের মধ্যে সলাৎ সলাৎ পদ্মা নদীর পানি। ভাইতে গেলেই শোকের শিশি ভিজায় সোহের কিনার। 8ই ফাগুন জ্বালায় আগুন, কান্দে শহীদ মিনার। কান্দে শহীদ মিনার, কান্দে আজিমপুরের কবর। শিরায় শিরায় ভাসা বেড়ায় খবর খবর জবর খবর। খবর খবর কিসের খবর? ভোর হইছে ভোর, পালায় সুইটটা বর্ণসুরা, পালায় বর্ণসোর। পলাশ শিমুল কৃষ্ণ সুরা হইলে আরো গাঢ়। কানে কানে কি কয় ওরা? কইতে কি কেউ পারো? কয় ওরা কয় 21 সবার মায়ের মুখের হাসি। 21 ভাই ভালোবাসা, বোনের সুখের রাশি। 21 মানে মৌন মুখর, প্রতিবাদের ভরসা, প্রতিরোধের বর্ষা। 21 প্রতিশোধের বর্ষা। 21 মানেই বাংলা ভাষা, 21 মাতৃদুগ্ধ,
21 মায়ের আলতা পায়ের বাঁধন ছেঁড়ার ভঙ্গি, স্বর্ণঢালা বর্ণমালা পর্ণশালায় বন্দি। 21 এলেই উথাল পাথাল লক্ষ কোটির বক্ষ, শোষণ শিকল করতে বিকল 21 দারুণ দুঃখ। 21 এলেই চোখে জলের বাষ্প অবরুদ্ধ, 21 শুদ্ধ বুদ্ধ বুকেও জাগায় ক্রুদ্ধ যুদ্ধ। 21 আনে সবার প্রাণে জীবন জয়ের ছন্দ, 21 মনের গোপন কোণের জোয়ার ভাটা সূক্ষ্ম। 21 খোলায় কঠোর কঠিন দুঃখ মনের দুঃখ। 21 স্মৃতির 21 গীতির 21 প্রীতির পূর্তি, পবিত্রতার প্রতীক 21, 21 মায়ের মূর্তি। বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি খাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণ ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে তিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলো ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়। প্রভাত বেলায় খেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত সাকার শিখরে রডড্রেন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ না চাই, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মিলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে। মুগ্ধ ললিত সুগলিত গীতে, পঞ্চস্বরে বেদনা মাধুরী দিয়ে। বাসর রাত্রে রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচি। কিছু নাই ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি। উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে। দুর্গম বেগে দুঃসহতম কাজে। লক্ষ দিনের দুঃখ পাই তো পাবো, চাই না শান্তি সান্ত্বনা নাহি চাবো। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে। মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দুঘরে দেখেছি দহে। মরু পথ তট দুজনে নিয়েছি সোহে। ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে। ভুলাইলে মোহ সত্যের করি মিছে। এ গৌরবে চলিব এভাবে যতদিন তোকে বাঁচি। এ বাণী প্রিয়সী হোক মহিয়সী, তুমি আছো আমি আছি। জানো মা, আমি ভালো নেই। ভাবছিলাম তোমাকে বলবো বলবো, কিন্তু কেমন যেন লজ্জা হয়। আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে, মা কেমন আছো তুমি। তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যাসটা কেমন অধিকার হয়ে গেছে। একরকম ধরেই নিয়েছি ভালোবাসা শুধু তোমারই ভীষণ কর্তব্য, আমার একদম নয়। মা ভালো আছো তুমি? কেমন করে ভালো থাকবে তুমি? আমি ভরা সংসার আর ভরা পকেট নিয়ে ভালো থাকতে পারি না, আর তুমি শূন্য ঘরে শূন্য হৃদয়ে কপরদক শূন্য হয়ে কেমন করে ভালো থাকবে? তোমার গেঁটে ভাতটা কেমন আছে মা? সরি, তুমি বলেছিলে কয়েকবার যে বাতটা তোমাকে বড় ভোগাচ্ছে। আমি তা কেবলই ভুলে যাই। কেন জানি তবুও মনে হয় তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এখনো তুমি আমার যন্ত্রণায় ঠিক আগের মতোই হাত বুলিয়ে দেবে। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন?
আমার ভালোবাসার ক্লান্তি আছে, মালবিকার ভালোবাসার ক্লান্তি আছে, শুধু তোমারটার ক্লান্তি নেই। কেন মা? খুব তাড়াতাড়ি তোমার কাছে আসব। তুমি একটু আমার বুকে হাত বুলিয়ে দেবে? আমি ছটফট করছি, যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম 7 সাগর পেরিয়ে আকাশ ধরতে। আকাশটা আকাশেই রয়ে গেল, শুধু মাটিটা পায়ের থেকে সরে গেল, মাটা বুকের থেকে সরে গেল, মানুষজন হৃদয় থেকে সরে গেল। জনারণ্য নিউ ইয়র্কের রাস্তায় আজকাল তোমার আঙুল খুঁজে বেড়াই, ভয় হয় বুঝি কোন অজানা জঙ্গলে হারিয়ে যাচ্ছি। ওরা সবাই কেমন অপরিচিত, কথা হয় কিন্তু হৃদয়ের সংযোগ হয় না, স্পর্শ হয় কিন্তু অনুভূতি হয় না। মা, আমার তো কিছুরই অভাব নেই, তবু বুকটা কেন এত শূন্য বলো তো? মালবিকা বুকে হাত বুলিয়ে দেয়, কিন্তু যন্ত্রণাটা আবার ফিরে ফিরে আসে। আমি ভালো নেই মা, ক্রমশ বিষাদের ছায়ায় আবিষ্ট হয়ে যাচ্ছি। কেমন যেন নিজেরই পাতা যন্ত্রণা জালে দিন দিন জড়িয়ে যাচ্ছি। বাড়ি গাড়ি ধন ঐশ্বর্যকে ভেবেছিলাম সুখের বাহক, আজ দেখছি এগুলো সবই কেমন আমার যন্ত্রণার ধারক। আজ আমার সুন্দর দাঁত আছে, হাসি নেই, চকচকে কলেবর আছে, হৃদয় নেই, বড় ঘর আছে, সুখ নেই। এমন কেন হলো মা? এখন দেখছি পরিশ্রম করলেই সুখ আসে না, বড় হলেই মহান হয় না। আমি কি তবে জীবনের গন্তব্যটাই হারিয়ে ফেলেছি? এখন তোমার কথা মনে পড়ে মা। তুমি বলতে, খোকা জীবনে খুব হাসবি, তবেই সুখী হবি। আমি আজকাল আর হাসি না। পল্টু বলে, পাপা তোমার মুখটা সব সময় কেমন পচা পচা, তুমি হাসো না কেন পাপা? আমি হাসতে ভুলে গেছি মা, আমি ভালো নেই। মৃত্যু, তুমি কি একলাই সব চেটে পুটে নেবে? কিছুই দেবে না ভাঙা খুঁত কুড়ো জীবনের ভাগে? অনেক মৃত্যু জীবন শেখালো, কিন্তু এখন স্বার্থপরের মতন তোমাকে একলা লাগে। নিজেকে ভেবেছ স্বপ্নের চেয়ে ঢের বেশি দামি, তাই কি আগুন প্রাণ ভোমরার ডানার ওপর? ভেবেছ জীবন তোমার দুপায়ে করবে গোলামি। কবিতা পড়ানো উৎসবে তাই সাজাচ্ছ ঘর, অথচ জীবন সমাধির পরে রেখেছে বকুল। পৃথিবীর ক্ষত স্নেহে ধুয়ে দেয় শিশির কণা। নীলে ডুব দিয়ে আকাশ খুঁজছে জীবনের মূল। জীবন এখনো জীবনের স্নানে মোছে যন্ত্রণা। মৃত্যু, যতই অপরাজিতের মুখোশ চাপাও, জড় পৃথিবীর ছক কষে যাও রাত্রি দিন, কিন্তু মৃত্যু সার কথাটাই কেন ভুলে যাও? অস্তিত্ব তোমারও জীবন ছাড়া যে অর্থহীন। অস্তিত্ব তোমারও জীবন ছাড়া যে অর্থহীন। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে। গাছ না গাছের প্রেতর ছায়া? আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ। লতা নেই, পাতা নেই, ছায়া নেই, ছাল বাকল নেই, নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সরোচের সম্ভাবনা। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। ড্রাইভার বললে, ওদিকে যাব না, দেখছেন না ছন্নছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়ান।
কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, থিত নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, খেলায় মেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই, প্রেরণা জাগানো প্রেম নেই। ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুধাখরণের উদাহরণ নয়, তা সুধাহরণের ক্ষুধা ভরণের উদাহরণ। শুধু নিজের কোলের দিকে ঝোলটানা। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটা রক, তাও দিয়েছে লোপাট করে। তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সে চিনক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। আমি বললুম, না, ওখান দিয়েই যাব, ওখান দিয়েই আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে? লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া। সোল্লাসে চেঁচিয়ে উঠল ছোকরারা, সিটি দিয়ে উঠল, পেয়ে গেছি, পেয়ে গেছি, চল পানসি বেলঘড়িয়া। তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে, একজন ড্রাইভারের পাশে, দুজন পিছনের সিটে। বললুম, কদ্দূর যাবে? এই কাছেই, ওই দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা নয়, জলসা নয়, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা। একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়ে গাড়িটা উধাও। আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে, আমরা খালি ট্যাক্সি খুঁজছি। কে সে লোক? একটা বেওয়ারিশ ভিখিরি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে। ওর কেউ নেই, কিছু নেই। শোবার জন্য ফুটপাত আছে, তো মাথার উপরে ছাদ নেই। ভিক্ষার জন্য একটা পাত্র আছে, তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখিরিকে ওরা পাঁজা-কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল। চেঁচিয়ে উঠল সমস্বরে, আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লেন তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইটে, কাঠে, পিচে, পাথরের দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। প্রাণ থাকলে স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা। মর্মরিত হচ্ছে বাতাসে, দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি। ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে। অস্তপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। সেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমিই এসে বসনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে।
গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে, এক তরিতে ছিল সাথে, এমনি গাঙে ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ। সখার কারা বন্ধ, বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা। দীর্ঘ বেলা কাটবে না আর, বইতে প্রাণের শান্ত এভার, মরণ শনে জুঝবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হানত, সেই আঘাতেই যাচবে আবার, হয়তো হয়ে শ্রান্ত। আসবে তখন পান্থ, হয়তো তখন আমার কোলে, সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেধে কেঁদে, চাপবে বুকে বাহু বেঁধে, চরম চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।